So hi everyone. Yaar, agor video tut ami ki discuss koisilu. We have discussed about stress and strain. Thik ase. Basically, mo ki koisilu, stress it is of three types. Longitudinal stress, jot mane rod eta je ase, rod. So yak ami tanibo paru thik ase so elongate korisu mane to force to outward direction of se so in that case length will increase so etu eta asile jodi tanisu tetia hole tensile stress asile aru jodi rod tu tumi compress korisa thik ase रड तो कम्प्रेस मैं फोर्स तो एनेक दी लगे रड तो पुश कर रड आए रड तो इफल पुश कर लगे इफल पुश कर लगे तो कम्प्रेस हम तैयार यू कम्प्रेसिव स्ट्रेस कम्प्रेसिव स्ट्रेस ठीक है सो इत लेंथ चेन्ज हो तो करस्पिंग टू लॉन्गिट्यूडनल स्ट्रेस आम स्ट्रेन जो इतना लेंथ चेन्ज हो तो আমি ইয়াত কৈছিলো লংগিটিউডাল স্ট্রেইন লংগিটিউডাল স্ট্রেইন সো হেটো আছিলে চেঞ্জ ইন লেন্থ বাই অরিজিনাল লেন্থ তারপর আমি ইয়াত পালো স্ট্রেসত টেনজেনশিয়াল স্ট্রেস অর শিয়ারিং স্ট্রেস শিয়ারিং স্ট্রেস হেটো কেনেকুৱা আছিলে অবজেক্ট এটা আছে ইয়াত তুমি ইফালে ফোর্স আর ইফালে ফোর্স এপ্লাই কৰিছা টেনজেনশিয়াল ফোর্স तो अबजेक्ट मैं यहाँ पर मैं बस्तु तो डिफर्म से डिफर्म हो पे एनेकवा शेप हो गई और स्ट्रेस थर्ड टाइप सीट हाइड्रोलिक स्ट्रेस वॉल्यूम स्ट्रेस कब पारे वॉल्यूम स्ट्रेस इट इज ऑल्सो कॉल्ड और हाइड्रोलिक स्ट्रेस ठीक है वॉल्यूम स्ट्रेस टूक क्या हाइड्रोलिक स्ट्रेस कह हाइड्रोलिक स्ट्रेस ठीक है यू मैं जो वॉल्यूम चेंज हो ठीक है तक जो रिस्टोरिंग फोर्स पर यूनिट एरिया स्ट्रेस इज बेसिकली रिस्टोरिंग फोर्स पर यूनिट एरिया ठीक है तो करस्पॉन्डिंग टू दिस शेयरिंग स्ट्रेस आम ऊर आज स्ट्रेन कि शेयरिंग स्ट्रेन एंड करस्पॉन्डिंग टू वॉल्यूम स्ट्रेस आम ऊर आज वॉल्यूम स्ट्रेन ठीक है वॉल्यूम स्ट्रेन टू चेंज इन वॉल्यूम बाय ओरिजिनल वॉल्यूम आसे शेयरिंग स्ट्रेन तो अमी थीटा डिफाइन करूँ दैट इज इक्वल टू डेल्टा एक्स बाय एल आसे तो ये बस्तु अमी आगर वीडियो टुवर्ड्स द एंड मैं डिस्कस करूँ सो बेसिकली कथा मैं केले गई कारण अमी स्ट्रेस और स्ट्रेन मैं पूरा मेन्टल पिक्चर आम क्लियर हम लगे कि स्ट्रेस तीन टाइप आस प्रत्येक टाइप स्ट्रेन है तो स्ट्रेन तो अगेन तीन टाइप तो हुक्स लॉ जो आज वीडियो स्टार्टिंग टॉपिक जो हुक्स लॉ तो हुक्स लॉ कि कैसे प्रथम स्टेटमेंट तो चाह फॉर स्मॉल डिफॉर्मेशन मैं ऑब्जेक्ट तो बेसि डिफॉर्म हम नब ठीक है स्मॉल डिफॉर्मेशन द स्ट्रेस एंड स्ट्रेन आर प्रोपोर्शनल ठीक है तमें स्ट्रेस स्ट्रेस इज प्रोपोर्शनल टू स्ट्रेस इज प्रोपोर्शनल टू स्ट्रेन कंडीशन टू की है फॉर स्मॉल डिफॉर्मेशन फॉर स्मॉल डिफॉर्मेशन माने जो चेंज इन लेंथ हुई है चेंज इन वॉल्यूम हुई है क्वांटिटी सो हम लगे स्मॉल हम लगे ठीक है एट बस मन रखा फिजिक्स जितना क्वांटिटी डायरेक्टली प्रोपोर्शनल है इनवर्सली प्रोपोर्शनल है सीटर मजदूर क्या कंडिशन है मैं प्रोपोर्शनलिटी इज अंडार सर्टेन कंडिशन तो इतना कंडिशन तो किस फॉर स्मॉल डिफॉर्मेशन तो ये क्या लिखे लगे कि हुक्स लॉ स्टेट दैट फॉर स्मॉल डिफॉर्मेशन स्ट्रेस इज डायरेक्टली प्रोपोर्शनल टू स्ट्रेन ठीक है तो इतना जो प्रोपोर्शनलिटी सिम्बल तो रिमूव करा तो क्या कन्स्टेंट ठीक है स्ट्रेस इक्वल टू कन्स्टेंट टाइम्स
স্ট্রেন, ঠিক আছে? তো এই কনস্ট্যান্টটো এন সি আর টি তো কে বুলি রিপ্রেজেন্ট কৰিছে, কিছুমান কিতাবত মানে কে জায়গাত তোমাৰ ইউ রিপ্রেজেন্ট কৰে, ই, ঠিক আছে? এই কে টু বা ই যোন আছে, কে ইয়াক কয় মডুলাস অফ ইলাস্টিসিটি, মডুলাস অফ ইলাস্টিসিটি, ঠিক আছে? কে ইজ এ প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট এন্ড ইট ইজ নোন এজ মডুলাস অফ ইলাস্টিসিটি, ঠিক? হুকস ল ইজ এন ইম্পেরিক্যাল ল এন্ড ইজ ফাউন্ড টু বি ভ্যালিড ফর মোস্ট মেটেরিয়ালস, মানে কি এই লটো ইম্পেরিক্যাল ল মানে কি এই ল কোনো প্রুফ নাই, আমি প্রুফ নকরো, আমি কওঁ এইটো হয় বুলি, ঠিক আছে? এণ্ড ইট ইজ ভ্যালিড ফর মোস্ট অফ দ্য মেটেরিয়ালস, হাউ এভার দেয়ার এক্সিস্ট সাম মেটেরিয়ালস উইচ ডু নট এক্সিবিট দিস লিনিয়ার রিলেশনশিপ, মানে চোৱা, মানে ফিজিক্স বা মেথছত এটা কথা আছে কি যদি দুটা কোয়ান্টিটি ডাইরেক্টলি প্রপোর্শনাল, যেনে সাপোজ এ প্রপোর্শনাল টু বি, তো তুমি যদি এ আর বি মাজত যদি গ্রাফ এটা ড্র করা নয়, দ্যাট গ্রাফ উইল অলওয়েজ বি এ স্ট্রেট লাইন এন্ড পাসিং থ্রু অরিজিন, ইট উইল অলওয়েজ বি এ স্ট্রেট লাইন পাসিং থ্রু অরিজিন। সো তার মানে স্ট্রেস স্ট্রেন কার্ভ, স্ট্রেস ভার্সেস স্ট্রেন রিলেশন টু আছে। তো ফর স্মল ডিফর্মেশন যদি তুমি গ্রাফ টু ড্র করিছা, ঠিক আছে, তো স্ট্রেস ভার্সেস স্ট্রেন, ঠিক আছে, ফর স্মল ডিফর্মেশন ইট উইল বি এ স্ট্রেট লাইন, ইট উইল বি এ স্ট্রেট লাইন পাসিং থ্রু অরিজিন, ঠিক আছে? কিন্তু ইয়াত কৈছে কি দেয়ার আর সাম মেটেরিয়ালস উইচ ডু নট এক্সিবিট দিস লিনিয়ার রিলেশনশিপ, মানে এই যে লিনিয়ার রিলেশনশিপ যে মই কৈ আছো এইটো লিনিয়ার রিলেশনশিপ মানে ফলো নকৰে, মানে স্ট্রেট লাইন যে গ্রাফটো আছে সেইটো ফলো নকৰে, ঠিক আছে? বাৰু সেইটো পাছৰ কথা, মেইন বস্তুটো হল কি হুকস ল সেজ দ্যাট স্ট্রেস ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু স্ট্রেন, স্ট্রেস ইজ ডাইরেক্টলি প্রপোর্শনাল টু স্ট্রেন, এন্ড হোয়াট ইজ দ্য কন্ডিশন, কন্ডিশন ইজ ফর স্মল ডিফর্মেশন, ফর স্মল ডিফর্মেশন, ঠিক আছে? সো এতিয়া ইয়াত এটা স্ট্রেস স্ট্রেন কার্ভৰ কথা কৈছে, ঠিক আছে? স্ট্রেস স্ট্রেন কার্ভ, দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট কার্ভ, নেক্সট আমি এইটো এক্সপ্লেইন কৰিম, ঠিক আছে? তাৰপিছত ইয়াত দিছে কি মানে ইয়াত যে কথাটো কলো কি কিছুমান মেটেরিয়ালসে মানে সেই লিনিয়ার রিলেশনশিপটো ফলো নকৰে, ঠিক আছে? তো ইয়াত এটা গ্রাফটা দিছে স্ট্রেস স্ট্রেইন কার্ভ ফর ইলাস্টিক টিস্যু অফ এওরটা দ্য লার্জ টিউব ভেসেল ক্যারিং ব্লাড ফ্রম দ্য হার্ট। তো ইয়াত স্ট্রেস স্ট্রেইন গ্রাফটো কেনেকুৱা হৈছে চোৱা, গ্রাফটো নন লিনিয়ার হৈছে, ঠিক আছে, নন লিনিয়ার। আর এই পার্টটো যদি চোৱা, এই পার্টটোত স্ট্রেস ইজ ইনক্রিজিং কিন্তু স্ট্রেইনত বেশি চেঞ্জ হোৱা নাই, স্ট্রেইনত বেশি চেঞ্জ হোৱা নাই, ঠিক আছে? সো এনেকুৱা মেটেরিয়েলসৰ কাৰণে, এনেকুৱা মেটেরিয়েলস য'ত মানে এই স্ট্রেস স্ট্রেইন গ্রাফটো ফলো নহয়, নন লিনিয়ার রিলেশনশিপ, সাচ মেটেরিয়েলস আর কল্ড ইলাস্টোমার্স, ইলাস্টোমার্স, ঠিক আছে? তো ইয়াত টিস্যু অফ আয়োটা এন্ড রবার, রবার ইজ আনাদার এক্সাম্পল অফ ইলাস্টোমার, ঠিক আছে? তো ইয়াত কি কৈছে, কিয় কৈছে রবার ক্যান বি পুল টু সেভারেল টাইমস ইটস অরিজিনাল লেন্থ এন্ড স্টিল রিটার্নস টু ইটস অরিজিনাল শেপ, ঠিক আছে? সো এনেকুৱা মেটেরিয়াল উইচ ক্যান বি স্ট্রেচ টু সেভারেল টাইমস অরিজিনাল লেন্থ বাট ইভেন দেন ইট রিটার্নস টু ইটস অরিজিনাল শেপ অন রিমুভাল অফ এক্সটার্নাল ফোর্স, সচ মেটেরিয়ালস আর কল্ড ইলাস্টোমার্স। ফর ইলাস্টোমার্স দ্য স্ট্রেস স্ট্রেইন গ্রাফ ইজ নন লিনিয়ার, তাহলে ইলাস্টোমারের কথাটা যদি কয় তেতিয়াহলে ডেফিনেশনটো এটো লিখিব লাগিব, গ্রাফটো এটো ড্র করব লাগিব, ঠিক আছে? আচ্ছা এতিয়া আমি এই যোনটো গ্রাফটো আছে এই গ্রাফটো আমি ডিসকাস করো, স্ট্রেস স্ট্রেইন কার্ভ, ঠিক আছে, স্ট্রেস স্ট্রেইন কার্ভ। তো এতিয়া এই গ্রাফ যদি চোৱা, তো গ্রাফটো চোৱা তোমাৰ প্রথমতে ও মানে এইফালে স্ট্রেস আছে আর এইটো সাইড ডাইরেকশন স্ট্রেইন, ঠিক আছে? আচ্ছা তো গ্রাফটো চোৱা, ও পা এ লে গ্রাফটো লিনিয়ার হয়েছে, গ্রাফ ইজ লিনিয়ার, এ পা বি লে নন লিনিয়ার হয়ে পেলাই গ্রাফটো এনেকে গৈ পেলাই ডি লে গৈছে, ডি পা তললে গুছি আছে, ঠিক আছে? তো ইয়াত এতিয়া গ্রাফটো মানে কি কি বস্তু আমার অবজার্ভ করব লাগবে, প্রথম কথাটো হল ফ্রম দ্য গ্রাফ উই ক্যান সি দ্যাট
in the region O to A, a graph to related point wise notes mo tumak dim thik ase bas kotha kini amar khuli lwa but near notes kini tumak dinga thik ase to from the graph we can see that the region OA O to A the curve is linear in thik ase curve linear it is ami je kolu ki hooks law ki kole hooks law ki kole hooks law kole ki stress is proportional to strain मैं तुमको कैसा कि दूटा क्वांटिटी जो डायरेक्टली प्रोपोर्शनल है तो हेटर मजा जो ग्राफ हम ग्राफ तो कैनवा हम इट विल बी ए स्ट्रेट लाइन पासिंग थ्रू ओरिजिन इट विल बी ए स्ट्रेट लाइन पासिंग थ्रू ओरिजिन सो दैट इज दिस ओ ए पार्ट दैट इज दिस ओ ए पार्ट ठीक है सर सो इन दिस रीजन हुक्स लॉ इज ओबेड दैट हुक्स लॉ ओबे होता है ठीक है सर इन द रीजन फ्रॉम ए टू बी स्ट्रेस एंड स्ट्रेन आर नॉट प्रोपोर्शनल বিকজ এ টু বি যদি গ্রাফটো চোৱা ঠিক আছে এ বা বি লে যোনটো গ্রাফটো হৈছে এই গ্রাফটো নন লিনিয়াৰ হৈছে বেকা হৈ গৈছে ইয়াত তো নন লিনিয়াৰ হলে তো হুকছ ল ফলো নহব ঠিক আছে বাট নেভারদলেস দ্য বডি স্টিল রিটার্নস টু অরিজিনাল ডাইমেনশন ওয়েন দ্য লোড ইজ রিমুভড ঠিক আছে ওয়েন দ্য লোড ইজ রিমুভড লোডটো যেতিয়া রিমুভ কৰিছে তো ই অরিজিনাল পজিশন মানে বি পজিশনত আহি পেলাই যদি তুমি লোডটো রিমুভ কৰা সো আগেইন ইট উইল রিচ ও ঠিক আছে আগেইন ইট উইল রিচ ও সো দ্য পয়েন্ট বি ইন দ্য কার্ভ ইজ নোন অ্যাজ ইল্ড পয়েন্ট ইজ নোন অ্যাজ ইল্ড পয়েন্ট ঠিক আছে ইল্ড পয়েন্ট ইল্ড পয়েন্টটো কি হল মানে ইট ইজ বিয়ন্ড এ এ লেকে তো প্রপোর্শনাল আছে এ লেকে ঠিক আছে এ লেকে গ্রাফটো লিনিয়ার আছে আর হুকস ল ইজ অবেড তো এ যদি তুমি লোডটো রিমুভ করা ই ওলে আইব কিন্তু লোডটো যদি এ পা অকন ইনক্রিজ করে পেলে বি লে গৈছা তার পিছতো যদি লোডটো এই দিছা লোডটো রিমুভ কৰিছা মানে সো আগেইন ইট উইল কাম ডাউন টু আগেইন ইট উইল রিগেইন ইটস অরিজিনাল শেপ মানে স্ট্রেন টু গুডে টু রিমুভ হৈ গ স্ট্রেন টু জিরো হৈ যাব স্ট্রেন টু রিমুভ হল জিরো হৈ গল মানে অবজেক্টটোৱে নিজৰ শেপ টু রিগেইন কৰিলে সো দ্যাট পার্টিকুলার পয়েন্ট ইজ কল্ড হিল পয়েন্ট মানে যলেকে হি অরিজিনাল শেপ টু রিগেইন কৰিব পাৰে সো হেখানে অরিজিনাল শেপ টু যে রিগেইন কৰিছে সো হেতু যে ইলাস্টিসিটি প্রপার্টি হল তো হেখানে দ্যাট ইটস অলসো কল্ড ইলাস্টিক লিমিট ইট ইজ অলসো কল্ড ইলাস্টিক লিমিট তাৰমানে গ্ৰাফটো যে আছে গ্ৰাফটোত যোনটো বি পইণ্টটো আছে সেইটো হ'ল ইল্ড পইণ্ট অৰ ইলাষ্টিক লিমিট ইলাষ্টিক লিমিট ঠিক আছে এ যোনটো আছে এ অ' বা এ লৈকে গ্ৰাফটোতো মানে লিনিয়াৰ আছিলে আৰু তাত মানে প্ৰপৰ্চনেলিটি লিমিট ফ'ল' কৰিছিলে তো এইটোক তুমি প্ৰপৰ্চনেলিটি লিমিটো ক'ব পাৰা প্ৰপৰ্চনেলিটি লিমিটও কব পারা ঠিক আছে তারপর কি কৈছে এন্ড দ্য করসপন্ডিং স্ট্রেস মানে বি পয়েন্ট যোন তুমি স্ট্রেস দিছা বি পয়েন্ট যোন স্ট্রেস দিছা ঠিক আছে সো দ্যাট ইজ কল্ড ইল্ড স্ট্রেংথ সিগমা ওয়াই ডি রিপ্রেজেন্ট কৰিছে সিগমা ওয়াই ডি রিপ্রেজেন্ট কৰিছে ঠিক আছে আই হোপ স্ক্রিনত থাকা বস্তুখিনি তোমালোকে দেখা পাইছা এইটো তোমালোকে ইউটিউবত যদি চাই আছা তাৰমানে ৰিজলিউশ্যনটো অকণমান ছেট কৰি ল'বা ঠিক আছে আচ্ছা তাৰপিছত কি কৈছে ইফ দ্য লোড ইজ ইনক্ৰিজ ফাৰ্ডাৰ মানে বি পা আকৌ আৰু লোডটো ইনক্ৰিজ কৰিছোঁ দ্য ষ্ট্ৰেছ ডেভেলপ এক্সিজ দ্য ইল্ড ষ্ট্ৰেংথ এণ্ড দ্য ষ্ট্ৰেইন ইনক্ৰিজেছ ৰেপিডলি এতিয়া তুমি বি পা চিলে চোৱা গ্ৰাফটো গ্ৰাফটো যে এনেকুৱা আছে চোৱা গ্ৰাফটো দেখা হৈ গৈছে গ্ৰাফটো তুমি এটা বি পালা এইটো বি পইণ্ট বি পা চি যাওঁতে বি পা চি যাওঁতে এইটো চি এইটো বি এইটো চি তো এতিয়া যদি তুমি গ্ৰাফটো চোৱা চোৱা বি পইণ্টটোৱে ষ্ট্ৰেছটোক ইয়াত কেন কাটিছে ইয়াত এইটো ষ্ট্ৰেছ ঠিক আছে এইটো ডাইৰেকশ্যনত ৱাই এক্সিছত ষ্ট্ৰেছ আছিলে তো ষ্ট্ৰেছটো এইটো পইণ্টৰ পৰা এইটো পইণ্টলৈ ইনক্ৰিজ হৈছে দিছ ইজ দ্য ইনক্ৰিজ কিন্তু ষ্ট্ৰেইন যদি চোৱা ষ্ট্ৰেইনটো তোমাৰ ইমান বেছি ইনক্ৰিজ হৈছে ষ্ট্ৰেইনটো ইয়াত এই ইনক্ৰিজটো বেছি আছে এই ইনক্ৰিজটো কম আছে ঠিক আছে চ' সেইটো ইয়াত লিখিছে কি ইফ দ্য লোড ইজ ফাৰ্ডাৰ ইনক্ৰিজ দ্য ষ্ট্ৰেছ ডেভেলপ এক্সিজ দ্য ইল্ড ষ্ট্ৰেইন এণ্ড দ্য ষ্ট্ৰেইন ইনক্ৰিজেছ ৰেপিডলি ইভেন ফৰ স্মল চেঞ্জ ইন দ্য ষ্ট্ৰেছ দ্য পৰ্চন অফ দ্য কাৰ্ভ বি টু ডি বি এণ্ড ডি সৰি
shows this. When the load is removed, say at some point C, C point of the load to my increase, A is. ठीक है सर, तमने स्वा स्प्रिंग टा आसे स्प्रिंग टू यार पा तुम एखिन लेके अनिसा ठीक है सर ए दिसा ही ओरिजिनल पोजीशन गुसी आइसे आको ओरिजिनल पोजीशन गुसी आइसे ठीक है सर आपा गुसी गोल एटू लीनियर रिलेशन होल एटू ओ ए কথা কইছো ओ ए ठीक है सर इफ सपोज ओ ए टू ए एटा आरो तुम फोर्स अपन अप्लाई करबा तुम या लगे टानिला एटू बी बी जदि एरिसा ताको स्प्रिंग टू निजर पोजीशन गुसी गसे কিন্তু যদি সি টানি সি লেগে লোড লগাইছা তারপর যদি এ দিয়া সি অরিজিনাল শেপত না যায় স্প্রিংটো এখিন এখিন রুকি যাব তাহলে সি এ যে এক্সট্রা লেন্থ এটা তার বাহি গৈতে বাহি যাব বল এটা সি অরিজিনাল শেপত রিগেইন কইব নোৱাৰে ঠিক আছে তো এই কথাটো কইছে ইয়া কি when the load is removed say at some point c between b and d the body does not regain its original dimension in this case even when stress to zero the strain is not zero current permanent deformity eta thaki gol spring original length yale ke hasile eta a extra length eta thaki gol je thik ache so that is called permanent set tamne graph to jodi load to c point at eriso b point at erile e goi pla ako out gusi jay kintu c jodi eru to e ahe etu position at etu boi tamne eta strain eta thaki jabo ঠিক আছে এটা স্ট্রেন থাকি যাব দ্যাট ইজ কল পার্মানেন্ট সেট ঠিক আছে সো দ্য ডিফরমেশন দ্য করেসপন্ডিং ডিফরমেশন ইজ সেট টু বি প্লাস্টিক ডিফরমেশন ইজ সেট টু বি প্লাস্টিক ডিফরমেশন ঠিক আছে প্লাস্টিক ডিফরমেশন প্লাস্টিক ওয়ার্ড টু কেনে ইউজ কইলে কারণ হি অরিজিনাল শেপ টু রিগেইন করব পারে ইলাস্টিক হলে তো নিজৰ শেপ টু রিগেইন করিব দ্য পয়েন্ট ডি অন দ্য গ্রাফ ইজ আল্টিমেট টেনসাইল স্ট্রেংথ আল্টিমেট টেনসাইল স্ট্রেংথ এটো ডি পয়েন্টৰ কথা কৈছে ঠিক আছে ইট ইজ কল্ড আল্টিমেট টেনসাইল স্ট্রেংথ নাও বিয়ন্ড দিস পয়েন্ট এডিশনাল স্ট্রেন ইজ প্রোডিউসড ঠিক আছে ইভেন বাই রিডিউসড অ্যাপ্লাইড ফোর্স তোমনে কি এটা ডি পাই ইলে সোয়া কি হইছে ডি পাই ইলে গ্রাফ টু তললে আইছে ঠিক আছে সাপোজ ইফলে স্ট্রেস আছে আর ইফলে স্ট্রেন আছে तो डी पाइले ग्राफ तो एनका टाइप से डी पाइले तमने स्ट्रेस डी पाइले हा माने कि डी कने स्ट्रेस टू एटू होबो किबा और ई कने स्ट्रेस टू एटू होबो तमने तुमी तो स्ट्रेस टू रिड्यूस होसे तमने लोड रिड्यूस होसे किंतु एटू की होसे स्ट्रेन स्ट्रेनर जदि सवा तो डी पाइले दाने तो आगले गयसा तमने स्ट्रेन बाहिसे लेंथ चेंज होसे जदि रॉड दिसा बुसु आसे तार लेंथ बाही गय आसे ठीक आसे सो एटू कथा कइसे कि बियॉन्ड दिस लिमिट द एडिशनल स्ट्रेन इज प्रोड्यूस्ड even by reduced applied force ঠিক আছে and fracture occurs at e pointed goibla bustu bhangi jabo sigi jabo if the ultimate strength and the fracture points d and e are closed d aru e jodi usorot ase ঠিক আছে to material to kungale bhangibo ঠিক আছে such materials are called brittle d aru e jodi usorot ase then they are brittle if they are far apart the material is said to be ductile d aru e মানে d suppose d আছে e আছে তো এটো এটো কিছ তো d aru e দূৰত আছে ইয়াত তো ওচৰত আছে তাহলে এই মেটেৰিয়েলটো ডাকটাইল হ'ব এই মেটেৰিয়েলটো ডাকটাইল হ'ব তাহলে এনেকুৱা মেটেৰিয়েল আমি টানি প্লাই ওয়াইৰন ষ্টাফ হৈ গৈ পাৰো কিন্তু ব্ৰিটল হলে মানে কি অকণ টানিলে ছিঙি যাব অকণ টানিলে ছিঙি যাব ঠিক আছে সো দিস ইজ দা এক্সপ্লেনেশ্বন অফ দা গ্ৰাফ ঠিক আছে फ्रैक्चर पॉइंट तो कथा लगे एक्सप्लेन কৰিব লাগিব ব্ৰিটল কেতিয়া হ'ব ডাকটাইল কেতিয়া হ'ব এই কথাখিনি এক্সপ্লেইন কৰি দিয়া গ্ৰাফৰ এক্সপ্লেনেশ্বন কমপ্লিট হ'ব ঠিক আছে 5 মার্কছৰ মানে কোৱেশ্চন ইয়াৰ এটো টপিক অপাৰেন কৰিব পাৰে ঠিক আছে সো আই হোপ স্ট্ৰেছ ষ্ট্ৰেইন কাৰ্ভ টু এনসিআরটি বা তোমালোকৰ এক্সপ্লেনেশ্বনটো বুজি পাইছা যদি কোনো ডাউট আছে ভিডিওটো আকৌবাৰ চাবা ঠিক আছে এখিনি ৰিমাইণ্ড কৰি পেলাই চাবা বাকী নোটছখিনি যোনখিনি আছে নোটছখিনি মই হেণ্ড ৰিটেন নোটছ এখিনি তোমালোকে মই টেলিগ্ৰামতে মই তোমাক দি দিম ঠিক আছে সো দিস ইজ স্ট্রেস স্ট্রেন কার্ভ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট টপিক তারপর হুকস ল ঠিক আছে আনাদার ইম্পর্টেন্ট থিং এন্ড দেন উই হ্যাভ দিস ডেফিনেশন অফ ইলাস্টোমার্স ডেফিনেশন অফ ইলাস্টোমার্স আর ইলাস্টোমার্স এর এক্সাম্পল লো সাবা ঠিক আছে এলা এক্সাম্পল কি দিছে টিস্যু অফ আয়োটা এন্ড রাবার টিস্যু অফ আয়োটা এন্ড রাবার ঠিক আছে